লাগে আধা আধা। বসন্তের দিনে ফিরেছেন বহু দূরে পথ চিনে চিনে। মহাকাল মন্দিরের মাঝে তখন গম্ভীর মন্দ্রে সন্ধ্যারতি বাজে। জনশূন্য পুণ্যপীঠে ঊর্ধ্বে যায় দেখা, অন্ধকার ভগ্ন পড়ে সন্ধ্যারশ্মি রেখা। প্রিয়ার ভবন বঙ্কিম সংকীর্ণ বটে দুর্গম নির্জন। দ্বারে আঁকা শঙ্খ চক্র, তারি দুই ধারে দুটি শিশু নিপতর পুত্র স্নেহে বাড়ি। তরয়ের শ্বেতস্তম্ভ পরে সিংহের গম্ভীর মূর্তি বসিদম্ভ ভরে। প্রিয়ার কপটগুলি ফিরে এলো ঘরে, ময়ূর নিদ্রায় মগ্ন স্বর্ণ দণ্ড করে। হেনকালে হাতে দীপ শিখা ধীরে ধীরে নামে এলো মোর মালবিকা। দাঁড়াইল প্রতিমার গায়ে নগর গুঞ্জন খান্ত নিস্তব্ধ সন্ধ্যায়। মোরে হেরি প্রিয়া ধীরে ধীরে দীপ ওখানে দ্বারে নামাইয়া আইল সম্মুখে। মোর হস্তে হস্ত রাখি নীরবে শুধালো শুধু সকরুণ আঁখি। হে বন্ধু, আছো তো ভালো? মুখে তার চাহি, কথা বলিবারে কথা আর নাহি। সে ভাষা ভুলিয়া গেছি, নাম দোহাকার। দুজনে ভাবিল কত, মনে নাহি আর। দুজনে ভাবিল কত, চাহে দোহা পানি। অঝরে ধরিল অশ্রু নিষ্পন্দন নানি। দুজনে ভাবিল কত, দ্বার তরু তলে। নাহি জানি কখন কি ছলে সুকোমল হাতখানি লুকাইল আসি আমার দক্ষিণ পদে। হুলায় প্রত্যাশী সন্ধ্যার পাখির মতো। মুখখানি তার নতবৃন্দ পদ্ম সম, এ বক্ষে আমার নমিয়া পড়িল ধীরে। ব্যাকুল দাস সর্বাঙ্গে ফেলিত মোর নিঃশ্বাসে নিঃশ্বাস। রজনীর অন্ধকার উজ্জ্বল বিলুপ্ত করে দিল এক আকাশ। দ্বীপ দ্বার পাশে কখন নিবিয়া গেছে দুরন্ত বাতাসে। শিপ্রা নদী তীরে আরতি থামিয়া গেল শিবের মন্দিরে।